একটা নারকেল গাছে এক তোতা তার বড় একটি বাসা বানিয়েছিল। কিছুদিন পরে সেই বাসাতেই তোতা ডিম পেড়ে দেয়। ডিমগুলো থেকে ফুটে বের হয় ছোট ছোট তোতার বাচ্চা। তোতা এখন প্রতিদিন তাদের দানা খাওয়ায় আর নারকেল জল খাওয়ায়। কিন্তু হঠাৎ একদিন একটা বিষাক্ত সাপ গাছে উঠতে থাকে। তোতা ভয় পেয়ে চিৎকার করতে থাকে। সব পাখিরা মিলে ছুটে আসে সাহায্য করতে। তাদের ডাক শুনে সুপারহিরো পাখি এসে সাপের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে তার তীক্ষ্ণ নখ দিয়ে সাপকে তাড়িয়ে দেয়। সাপ ভয় পেয়ে পালিয়ে যায়। তবুও তোতা কাঁদছিল, কারণ কেউ তার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করেনি।